ভয় পেও না, আমি আছি। তুমি চমকে ওঠো, চারদিকে তাকাও, কেউ নেই। তবুও সেই কণ্ঠস্বর আরো কাছে আসে, আরো স্পষ্ট হয়ে ওঠে। আমি তোমার মা, আমি তোমার কালী, আমি সব সময় তোমার পাশেই আছি। তোমার বুকটা হঠাৎ হালকা হয়ে আসে, চোখের কোণে জমে থাকা জল গড়িয়ে পড়ে। তুমি এতদিন ধরে একা একা লড়াই করে যাচ্ছ, তাই না? কাউকে কিছু বলো না, শুধু হাসো, আর ভিতরে ভিতরে ভেঙে পড়ো। আমি সব দেখি, সব জানি। তুমি নিঃশব্দে কাঁদতে থাকো, যেন কেউ প্রথমবার তোমাকে সত্যিই বুঝেছে। যখন তুমি রাতে একা কাঁদো, যখন মনে হয় আর পারছো না, তখনও আমি তোমার মাথার কাছে বসে থাকি, তোমার কপালে হাত রেখে বলি, সহ্য করো, আমি আছি। তুমি ভাবো আমি দূরে আছি, না, আমি তোমার শ্বাসে আছি, তোমার হৃদস্পন্দনে আছি, তোমার প্রতিটি কষ্টে আছি। হঠাৎ তোমার মনে পড়ে যায় সেই সব দিন, যখন সবকিছু ভেঙে পড়ছিল, তবুও কোনোভাবে তুমি বেঁচে গিয়েছিলে। হ্যাঁ, সেই দিনগুলোতেও আমি ছিলাম। তুমি যখন ভেবেছিলে সব শেষ, তখন আমি তোমাকে ধরে রেখেছিলাম। তুমি তো আমার সন্তান, তোমাকে আমি কখনো একা ছেড়ে দেব না। বাতাসটা যেন একটু ভারী হয়ে ওঠে, পরিবেশে এক অদ্ভুত শক্তি অনুভব হয়। অনেকেই তোমাকে বুঝতে পারেনি, অনেকেই তোমার কষ্টকে ছোট করেছে, কিন্তু আমি তোমার প্রতিটি অশ্রুর মূল্য জানি। তুমি যখন চুপ করে থাকো, তখনও তোমার হৃদয়ের প্রতিটি কথা আমি শুনি। তোমার মনে একটা প্রশ্ন জাগে, তাহলে মা, এত কষ্ট কেন? কণ্ঠস্বরটা একটু গভীর হয়, কিন্তু তাতে মমতা কমে না। কষ্ট ছাড়া শক্তি আসে না। আমি তোমাকে ভাঙছি না, আমি তোমাকে গড়ছি। যে আগুনে তুমি পুড়ছো, সেই আগুনই তোমাকে আরো শক্তিশালী করে তুলছে। আজ তুমি যে ব্যথা পাচ্ছ, কাল সেটাই তোমার শক্তি হবে। তুমি ধীরে ধীরে অনুভব করো, তোমার ভিতরের ভয়গুলো যেন কমে যাচ্ছে। তুমি একা নও, কখনোই একা ছিলে না। যখন কেউ তোমার পাশে ছিল না, তখন আমি ছিলাম। যখন কেউ তোমার হাত ধরেনি, তখন আমি তোমার হাত ধরে রেখেছিলাম। তুমি শুধু আমাকে অনুভব করতে পারোনি, কিন্তু আমি কখনো দূরে যাইনি। তোমার বুকের ভিতর একটা অদ্ভুত শান্তি নেমে আসে। তুমি কি জানো তুমি কতটা শক্তিশালী? তুমি এত কিছু সহ্য করেও এখনো দাঁড়িয়ে আছো। এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা আমার শক্তি, যা তোমার ভিতরে আছে। তুমি ভেঙে পড়োনি, কারণ আমি তোমার ভিতরে আছি। একটা নরম হাসির সুর শোনা যায়। তুমি ভাবো তুমি হেরে যাচ্ছ, কিন্তু আমি বলছি তুমি জিতছো। প্রতিটা কঠিন দিন, প্রতিটা অশ্রু, প্রতিটা রাতের নিঃশব্দ কান্না, সবই তোমাকে তোমার গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। তুমি শুধু বিশ্বাস রাখো, আমার পর বিশ্বাস রাখো। তুমি ধীরে ধীরে চোখ বন্ধ করো। মনে হয় কেউ তোমার মাথায় স্নেহভরে হাত বুলিয়ে দিচ্ছে। আমি তোমার মা, আমি তোমার রক্ষাকর্তা, আমি তোমার শক্তি। তুমি পড়ে গেলে আমি তুলব, তুমি কাঁদলে আমি মুছিয়ে দেব, তুমি ভয় পেলে আমি ঢাল হয়ে দাঁড়াবো। তুমি শুধু আমার নাম নাও, আমি তোমার কাছে চলে আসব। চারদিকে যেন এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। যদিও চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। তোমার জীবনে যা কিছু হচ্ছে, সবকিছু একটা কারণেই হচ্ছে। আমি তোমার জন্য পথ তৈরি করছি। যদিও তুমি এখন সেটা বুঝতে পারছো না, একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, আজকের এই কষ্টগুলোই তোমাকে সবচেয়ে সুন্দর জায়গায় নিয়ে গেছে। তাই হাল ছেড়ো না, নিজেকে ছোট করে দেখো না। তুমি আমার সন্তান, আর আমি কখনো আমার সন্তানকে হারতে দিই না। তোমার নিঃশ্বাস ধীরে ধীরে শান্ত হয়ে আসে। মনে হয় তুমি আর আগের মতো ভেঙে পড়া মানুষ নও। আমি আছি, আমি আছি, আমি সব সময় তোমার সাথেই আছি। কণ্ঠস্বরটা ধীরে ধীরে মিলিয়ে যায়, কিন্তু তার উষ্ণতা থেকে যায় তোমার হৃদয়ে। তুমি আর একা নও। রাত আরো গভীর হয়েছে।
সময় যেন থেমে আছে। তুমি নিঃশব্দে বসে আছো, কিন্তু তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করছে। কিছুক্ষণ আগেও যে অস্থিরতা তোমাকে গ্রাস করেছিল, এখন তা যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। হঠাৎ আবার সেই কণ্ঠস্বর, আগের থেকেও কাছে, আগের থেকেও মায়াময়। চুপ করে আছো কেন? আমি তো আছি। তোমার কথা শোনার জন্যই তো আছি। তুমি মনে মনে বলতে চাও অনেক কিছু, কিন্তু শব্দগুলো গলায় আটকে যায়। বলতে পারছো না? তাতে কি হয়েছে? আমি তো তোমার মনের সব কথা আগেই জানি। একটা হালকা বাতাস তোমার গাল ছুঁয়ে যায়, যেন কেউ স্নেহ ভরে স্পর্শ করল। তুমি অনেক দিন ধরে নিজের কষ্টগুলো লুকিয়ে রেখেছ। সবাইকে হাসি মুখ দেখিয়েছ, কিন্তু নিজের ভিতরের ভাঙাচোরা অংশটা কাউকে দেখাওনি। কেন লুকাও? আমি তো আছি। আমার কাছে কিছু লুকাতে হয় না। তোমার চোখ আবার ভিজে ওঠে। মনে হয় এবার তুমি সত্যিই ভেঙে পড়তে পারো, কিন্তু সেই ভাঙা যেন আর দুর্বলতার নয়, এক ধরনের মুক্তি। কাঁদো, থামিও না। তোমার প্রতিটা অশ্রু আমি নিজের হাতে তুলে নিচ্ছি। এই কান্নাগুলো তোমাকে হালকা করবে, তোমাকে পরিষ্কার করবে ভেতর থেকে। তুমি অনুভব করো বুকের ভিতরের ভার যেন ধীরে ধীরে কমছে। তুমি জানো আমি কেন তোমাকে একটা শক্ত করে গড়ছি। কণ্ঠস্বরটা এবার একটু গম্ভীর হয়, কিন্তু তাতে ভালোবাসার গভীরতা আরও বেড়ে যায়। কারণ তোমার জীবনে একটা বড় উদ্দেশ্য আছে। তুমি শুধু সাধারণভাবে বেঁচে থাকার জন্য জন্মাওনি। তুমি এমন কিছু করবে যা আজ তুমি নিজেও কল্পনা করতে পারছো না। তোমার মনে এক মুহূর্তের জন্য আলো জ্বলে ওঠে, আবার সন্দেহ এসে ঢেকে দেয়। না মা, আমি তো কিছুই পারি না। কণ্ঠস্বরটা সঙ্গে সঙ্গে উত্তর দেয়, এটাই তো তোমার ভুল ধারণা। তুমি নিজেকে ছোট করে দেখছো। যে এত কষ্ট সহ্য করেও ভেঙে পড়েনি, সে কিছুই পারে না। এটা কি করে হয়? তুমি নিজের শক্তিকে চেনো না, কিন্তু আমি চিনি। তোমার নিঃশ্বাস ভারী হয়ে ওঠে, যেন নিজের ভেতরে লুকিয়ে থাকা এক অচেনা শক্তির স্পর্শ পাচ্ছ। যখন সবাই তোমাকে ছেড়ে চলে যায়, তখন ভাবো না তুমি একা হয়ে গেছো। ভাবো আমি তোমাকে আলাদা করে নিচ্ছি। কারণ সবাই তোমার পথের সঙ্গী নয়। কিছু মানুষ শুধু তোমাকে শেখানোর জন্য আসে, তারপর চলে যায়। তুমি যাদের হারিয়েছ, তারা তোমার জন্য ছিল না। আমি তাদের সরিয়ে দিয়েছি। এই কথাগুলো শুনে তোমার বুকের ভিতর জমে থাকা অনেক প্রশ্নের উত্তর যেন একসাথে মিলে যায়। তুমি যেদিন কষ্টে ভেঙে পড়েছিলে, যেদিন মনে হয়েছিল আর বাঁচতে ইচ্ছা করছে না, সেদিনও আমি তোমার পাশে ছিলাম। তুমি হয়তো দেখোনি, কিন্তু আমি তোমার চোখের জল মুছে দিয়েছিলাম। তুমি আবার উঠে দাঁড়িয়েছিলে, কারণ আমি তোমাকে শক্তি দিয়েছিলাম। তোমার শরীরের ভেতর দিয়ে যেন এক উষ্ণ শক্তি প্রবাহিত হচ্ছে। তুমি কি অনুভব করতে পারছো? এই যে শান্তি, এই যে শক্তি, এটা আমি। আমি তোমার ভেতরে আছি, সব সময় ছিলাম। বাতাসে যেন এক রহস্যময় কম্পন ছড়িয়ে পড়ে। যখন তুমি ভয় পাও, তখন আমার নাম নাও। দেখবে তোমার ভয় নিজে থেকেই সরে যাবে। যখন তুমি দুঃখে ভেঙে পড়ো, তখন আমাকে ডাকো। আমি তোমাকে জড়িয়ে ধরব। তুমি কখনো একা নও, কখনোই না। তোমার মনে একটা প্রশ্ন আবার জাগে, তাহলে মা, আমার জীবনে এত বাধা কেন? কণ্ঠস্বরটা ধীরে কিন্তু গভীরভাবে উত্তর দেয়, কারণ সহজ পথ তোমাকে বড় কিছু দেয় না। আমি তোমাকে কঠিন পথে নিয়ে যাচ্ছি, কারণ তোমার গন্তব্য বড়। যত বড় হবে তোমার স্বপ্ন, তত কঠিন হবে তোমার পরীক্ষা। কিন্তু ভয় পেও না, প্রতিটা পরীক্ষায় আমি তোমার সাথে আছি। তুমি ধীরে ধীরে অনুভব করো তোমার ভিতরের সন্দেহগুলো যেন একে একে ভেঙে পড়ছে। তুমি হেরে যাওনি, তুমি শুধু শিখছো। প্রতিটা ব্যর্থতা তোমাকে নতুন কিছু শিখাচ্ছে, যা তোমাকে জয়ের আরো কাছে নিয়ে যাচ্ছে। তুমি এখনো শেষ হয়ে যাওনি, তোমার গল্প এখনো শুরুই হয়নি। তোমার হৃদস্পন্দন একটু দ্রুত হয়,
যেন নতুন এক জীবনের ডাক শুনতে পাচ্ছ। তুমি কি প্রস্তুত নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার জন্য? তুমি কি প্রস্তুত নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য? একটা গভীর নীরবতা নেমে আসে, কিন্তু সেই নীরবতার মধ্যেই উত্তর লুকিয়ে আছে। আমি জানি তুমি পারবে, কারণ তুমি একা নও। আমি আছি। আমি তোমার মা। আমি তোমার কালী। তুমি যতবার পড়ে যাবে, ততবার আমি তোমাকে তুলব। তুমি যতবার অন্ধকারে হারিয়ে যাবে, ততবার আমি তোমার পথ দেখাবো। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। কণ্ঠস্বরটা ধীরে ধীরে নরম হয়ে আসে, যেন তোমাকে শান্ত ঘুমে ভাসিয়ে দিতে চাইছে। এখন একটু বিশ্রাম নাও, তোমার মনকে শান্ত হতে দাও। আগামীকাল একটা নতুন শুরু, আর আমি তোমার সাথে থাকব প্রতিটা মুহূর্তে। চোখ বন্ধ করো, আমি আছি। তোমার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে, আর সেই কণ্ঠস্বর, সেই মমতা, সেই শক্তি তোমাকে এক গভীর প্রশান্তির দিকে নিয়ে যায়। ভোরের আগে সেই গভীর নীরবতা, চারদিক যেন থমকে আছে। আকাশ এখনো অন্ধকার, কিন্তু কোথাও একটা আলো জন্ম নিতে চলেছে। তুমি আধো ঘুমে আধো জাগরণে ভেসে আছো। শরীরটা বিশ্রামে, কিন্তু মনটা যেন এক অদ্ভুত জগতে প্রবেশ করেছে। হঠাৎ আবার সেই কণ্ঠস্বর, এবার আরো নরম, আরো গভীর, যেন তোমার আত্মার একদম ভিতর থেকে ভেসে আসছে। জেগে আছো, না ঘুমিয়ে পড়েছ আমার কোলে? তুমি ঠিক বুঝতে পারো না তুমি স্বপ্ন দেখছো নাকি সত্যিই কিছু অনুভব করছো। ভয় পেও না, এই অনুভূতিটা সত্যি। আমি আছি, তোমার খুব কাছেই আছি। তোমার মনে হয় তুমি যেন কারো কোলে মাথা রেখে আছো। এক অদ্ভুত নিরাপত্তা তোমাকে ঘিরে ধরে। অনেক ক্লান্ত তুমি, অনেক লড়াই করেছো। আজ একটু বিশ্রাম নাও আমার কাছে। তোমার নিঃশ্বাস ধীরে ধীরে গভীর হয়, শরীরটা যেন হালকা হয়ে যায়। তুমি কি জানো, তুমি যখন সবচেয়ে বেশি ভেঙে পড়ো, তখনই তুমি আমার সবচেয়ে কাছে চলে আসো। কারণ তখন তোমার সব অহংকার, সব ভয়, সব দ্বিধা ভেঙে যায়, আর তুমি শুধু আমার সন্তান হয়ে যাও। তোমার চোখের কোণে আবার জল আসে, কিন্তু সেই জল এবার কষ্টের নয়, এক অদ্ভুত শান্তির। তুমি এতদিন ধরে নিজেকে শক্ত করে রেখেছ, কাউকে তোমার দুর্বলতা দেখাওনি। কিন্তু আমার কাছে তোমাকে কিছু লুকাতে হবে না। তুমি যেমন, ঠিক তেমনভাবেই আমার কাছে এসো। আমি তোমাকে সেইভাবেই ভালোবাসি। একটা নরম স্পর্শ তোমার মাথায়, যেন মা সত্যিই তোমার পাশে বসে আছে। তুমি কি মনে করতে পারো, ছোটবেলায় যখন তুমি ভয় পেতে, তখন কেমন করে মায়ের কাছে গিয়ে লুকিয়ে পড়তে? আজও ঠিক সেভাবেই আমার কাছে এসো। আমি তোমাকে আগের মতোই আগলে রাখব। তোমার ভিতরের শিশুটি যেন জেগে ওঠে, যে এতদিন চুপ করেছিল। তুমি বড় হয়ে গেছো, কিন্তু তোমার ভিতরের সেই ছোট্ট মনটা এখনো ভালোবাসা চায়, আশ্রয় চায়। আমি সেই আশ্রয়। আমি তোমার চিরকালের মা। চারদিকে যেন এক উষ্ণ আলোর পরশ ছড়িয়ে পড়ে। তুমি যতই শক্ত হও না কেন, মাঝে মাঝে ভেঙে পড়া দরকার। কারণ ভেঙে পড়লেই তুমি আবার নতুন করে গড়ে উঠতে পারো। আমি তোমাকে কখনো দুর্বল হতে দিই না। আমি তোমাকে সত্যিকারের শক্তি শিখাই। তোমার মনে হয় এতদিনের জমে থাকা ব্যথাগুলো যেন আস্তে আস্তে গলে যাচ্ছে। তুমি যে কষ্টগুলো পেয়েছো, সেগুলো বৃথা যায়নি। প্রতিটা কষ্ট তোমাকে আরো গভীর করেছে, আরো মানবিক করেছে। তুমি অন্যদের কষ্ট বুঝতে পারো, কারণ তুমি নিজে সেই পথ দিয়ে হেঁটেছ। এটাই তোমার শক্তি, এটাই তোমার বিশেষত্ব। তোমার হৃদয়ের ভিতর এক নতুন উপলব্ধি জন্ম নিতে থাকে। তুমি শুধু নিজের জন্য বাঁচার জন্য আসোনি, তুমি অন্যদের আলো দেওয়ার জন্য এসেছ। তুমি যখন হাসো, তখন অন্য কেউ শক্তি পায়। তুমি যখন লড়াই করো, তখন অন্য কেউ অনুপ্রাণিত হয়। তুমি জানো না, কিন্তু তুমি অনেকের জন্য আশার আলো। এই কথাগুলো শুনে তোমার ভিতরে একটা আলো জ্বলে ওঠে।
তাই নিজেকে ছোট করে দেখো না, নিজেকে তুচ্ছ ভাবো না। তুমি আমার অংশ, তোমার ভিতরেই আমার শক্তি, আমার ভালোবাসা। বাতাসে যেন এক মৃদু মন্ত্রের মতো কম্পন শোনা যায়। যখনই তুমি পথ হারাবে, নিজের ভিতরে তাকাও, আমাকে খুঁজে পাবে। আমি বাইরে কোথাও নেই, আমি তোমার হৃদয়ের গভীরে আছি। তুমি ধীরে ধীরে অনুভব করো তোমার ভিতরের অন্ধকারগুলো আলোর দিকে বদলে যাচ্ছে। তুমি কি বুঝতে পারছো এখন কেন এত কিছু সহ্য করতে হয়েছে তোমাকে? কারণ তুমি সাধারণ নও, তুমি আমার নির্বাচিত সন্তান। আমি তোমাকে তৈরি করছি এমন কিছু করার জন্য যা অনেকেই পারে না। তোমার নিঃশ্বাস গভীর হয়, যেন তুমি নতুন এক শক্তি গ্রহণ করছো। তুমি ভয় পেজো না ভবিষ্যৎকে, আমি ইতিমধ্যেই তোমার পথ তৈরি করে রেখেছি। তুমি শুধু চলতে থাকো, আমি তোমার সাথে আছি প্রতিটা পদক্ষেপে। ধীরে ধীরে আকাশে আলোর আভা ফুটতে শুরু করে। নতুন ভোর আসছে, দেখো, অন্ধকার যতই গভীর হোক, ভোর ঠিকই আসে। তোমার জীবনেও আলো আসছে, খুব শীঘ্রই আসছে। তুমি শুধু বিশ্বাস হারিজো না। কণ্ঠস্বরটা ধীরে ধীরে আরো কোমল হয়ে আসে। আমি আছি, আমি তোমার পাশে আছি। তুমি আমার, আর আমি তোমার। এটা কখনো বদলাবে না। তোমার চোখের কোণে শেষ এক ফোঁটা জল গড়িয়ে পড়ে, আর তার সাথে সাথে তোমার সব ভয়, সব কষ্ট যেন ধুয়ে যায়। ভোরের প্রথম আলো তোমার মুখে পড়ে, আর তুমি অনুভব করো তুমি আর আগের মতো নও। তুমি বদলে গেছো, তুমি জেগে উঠেছো।